ঢাকা টু কক্সবাজার এয়ার টিকেট, আপ ডাউন এয়ার টিকেট সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে 24 ইঞ্চি টিভি থাকবে, হোম থিয়েটার থাকবে, অনেকগুলো প্রায় 10টা গিফট থাকবে ভাই। আচ্ছা, যে কোনো কম্পিউটার কিনলেই টেকনোলজি বিডি থেকে আমাদের প্যাকেজ এবং আপনার পছন্দ অনুযায়ী কম্পিউটার কিনলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। সেই সাথে কিন্তু পিসি কিনলে আরও কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি তো থাকছেই। তো আজকে আমরা সব থেকে কম বাজেটে ফ্রিল্যান্সিং পিসি দেখাবো, এডিটিং পিসি দেখাবো মাত্র 17,500 টাকা। একদম মাথা নষ্ট করা একটা অফার থাকবে। আচ্ছা, প্রত্যেকের দাম তো আলাদা আলাদা বলে দিবেন ভাই, সবগুলোর দাম আলাদা আলাদা বলে দেবো ভাই। কেউ যদি সিঙ্গেলও পারচেজ করতে চায়, কেউ যদি সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাই সেম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আরেকটা কথা বলে নিই ভাই, আজকে সবগুলোর সাথে 3টা প্যাকেজের সাথেই কিন্তু কিবোর্ড মাউস সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকছে ভাই। আচ্ছা, আর প্রাইস কিন্তু এই যে গিফট দিচ্ছি বলে এয়ার টিকেট, কক্সবাজারের এয়ার টিকেট দিচ্ছি বলে যে দাম বেশি এমন না। আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন এবং প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস ভাই। ইন্টেল কোর i7 থার্ড জেনারেশন প্রাইস থাকবে মাত্র 3,000 টাকা ভাই। 3,000 টাকা, 3,000 টাকা এই প্রাইসে প্রসেসর চাইলে নিতে পারবেন এবং আলো আনুষঙ্গিক যেগুলো আছে সবগুলো চাইলে হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে মাদারবোর্ড হিসেবে রাখছি দেখেন এক্সস্টার ব্র্যান্ডের চমৎকার একটি মাদারবোর্ড, গেমিং মাদারবোর্ড প্রিমিয়াম সিরিজের A61। এই মাদারবোর্ডটি থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অনেক ধরনের ফিচার রয়েছে এখানে দেখেন। চমৎকার এই মাদারবোর্ডটির প্রাইস থাকছে মাত্র 2700 টাকা। 2700 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন একটি এক্সস্টার ব্র্যান্ডের SSD রেখেছি 256 জিবি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমার কাছ থেকে সবসময় আপনারা এর আগেও নিয়ে আসছেন, এখনও পাবেন মাত্র 2,000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপর আমরা এখানে র্যাম হিসেবে রেখেছি দেখতে পাচ্ছেন DDR3 8GB ডাটা ব্র্যান্ডের র্যামের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কারো বাজেট একটু বেশি থাকে চাইলে এখানে আরেকটা র্যাম অ্যাড করে নিতে পারবেন। ওকে, এরপরে একটি কুলিং ফ্যান রেখেছি, যেহেতু আপনারা জানেন যে 10 জেনারেশনের নিচে সবগুলো প্রসেসরই বাল্ক আকারে আসে, যার কারণে একটা ভালো কুলিং ফ্যান রেখেছি i7 প্রসেসরের জন্য। কুলারটার প্রাইস পড়েছে মাত্র 600 টাকা। এই সাথে একটা গেমিং ক্যাসিং রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের হাইস্কুল মডেলের হোয়াইট কালারের একটি ক্যাসিং, 3টা RGB ফ্যান সহ প্রাইস পড়েছে মাত্র 3,000 টাকা। চাইলে তো আরো 2টা অ্যাড করতে পারবে, আরো অ্যাড করতে পারবে ফ্যান। এছাড়া দেখতে পাচ্ছেন একটি 19 ইঞ্চি মনিটর রেখেছি গিগাসি সনিক ব্র্যান্ডের, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ব্র্যান্ড নিউ কিন্তু এটা, ব্র্যান্ড নিউ মনিটর, প্রাইস পড়েছে মাত্র 3800 টাকা। এখন আপনারা কমেন্টস করে জানিয়ে দেন এখানে কোন প্রোডাক্টের প্রাইস আমি বেশি রেখেছি, অবশ্যই জানিয়ে দেবেন, কারণ আমরা সবসময় হোলসেল রেটে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিই এবং চেষ্টা করি আফটার সেল সার্ভিসটা ভালো দেওয়ার এবং প্রাইসটা যেন আপনি নিয়ে, কারণ আমাদের ক্লায়েন্ট কিন্তু আসলে সবাই ধনী লোক না, অনেকেই থাকে মধ্যবিত্ত, একটু গরিব বা একটু নিম্নবিত্ত শ্রেণীর মানুষ অনেকেই থাকেন, যারা একটি কম্পিউটার কিনে কিন্তু অনেকেই কাজ শিখতে চান, ফ্রিল্যান্সিং শিখতে চান, অনেক টাকা উপার্জন করতে চান, অনেকে বেকার বসে থাকেন। সো একটা কম্পিউটার কিনে 17-18 হাজার টাকা 20 হাজার টাকা বাজেটের মধ্যে নতুন কম্পিউটার কিনে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন আশা করি। আর যারা ডিসেম্বরের মাসে বা জানুয়ারি মাসে কক্সবাজার ঘুরতে যাবেন চিন্তা করছেন, কম্পিউটার কিনবেন, তারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন টেকনোলজি বিডি থেকে। কম্পিউটার কিনলে এয়ার টিকেট ফ্রি, কম্পিউটার কিনলে ঢাকা টু কক্সবাজার এয়ার টিকেট ফ্রি থাকবে। লটারির মাধ্যমে 2 জন ভাগ্যবান ব্যক্তি ঢাকা টু কক্সবাজার এয়ার টিকেট সম্পূর্ণ ফ্রি পাবেন। এছাড়া আরো আকর্ষণীয় 10টা গিফট থাকবে, থাকবে। হ্যাঁ, আর কম্পিউটার কিনলে কিবোর্ড মাউস কম্বো সেট, কম্পিউটারের যত অ্যাকসেসরিজ সেগুলো তো ফ্রিতে থাকবে, সব থাকবে। বা আজকে প্রাইসে থাকবে অর্ধেক দাম এবং রিজনেবল প্রাইস থাকবে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকবে। তো এই সেটআপটির প্রাইস পড়েছে মাত্র 17,500 টাকা। 17,500 মানে কি কাজ করবেন আপনারা, সব কাজ করতে পারবেন, এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন। যারা PUBG GTA 5 এর মতো গেমস খেলবেন তারা এই পিসিটা দিয়ে অনায়াসে গেমস খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন। বাজেট সেরা একটা বিল্ড কিন্তু আপনারা এখানে পাবেন। আশা করি আমি সবসময় আপনাদের মাঝে বাজেট ফ্রেন্ডলি একটা বিল্ড কিন্তু সাজাই, কারণ বাজেটও হতে হবে কম এবং প্রোডাক্টও হতে হবে ভালো, যাতে আপনি স্মুথলি 2-4-5 বছর 10 বছর শান্তির মতো পিসি চালাতে পারেন। তো এরপর নেক্সট যে প্যাকেজ, এটা হলো আমরা রেখেছি Ryzen 5 দিয়ে, Ryzen 5 3400G প্যাকেজ থাকবে। প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র 7,500 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। একদম ইনটেক ব্র্যান্ড নিউ প্রসেসর AMD Ryzen 5 3400G। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে সব প্রোডাক্টের। এখানে মাদারবোর্ড রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের B450MA প্রো সিরিজের থাকবে, প্রো সিরিজের একটা গেমিং মাদারবোর্ড, প্রাইস পড়ছে মাত্র 7,000 টাকা, 3 বছর গ্যারান্টি থাকবে। এখানে একটি র্যাম রেখেছি আমরা কিংসম্যান ব্র্যান্ডের DDR4 8GB,
3200 মেগাহার্জের একটি র্যাম 2300 টাকা প্রাইস থাকবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এরপরে একটি এসএসডি রেখেছি 256 জিবি এক্সিস্টার ব্র্যান্ডের, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দেখতে লেখা আছে। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এছাড়া আমরা একটি দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই রেখেছি, গেমিং পাওয়ার সাপ্লাই 700 ওয়াটের, 2 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। প্রাইস পড়েছে মাত্র 1200 টাকা। আর কারণ আমরা সবসময় পাওয়ার সাপ্লাইয়ের দিকে ফোকাস রাখি, কারণ পাওয়ার সাপ্লাইটা যত ভালো হবে আপনার পিসি লংলিভিলিটি তত বাড়বে। এরপরে যদি কেউ কাস্টমাইজ করে একটু ভালো নিতে চায় পারবেন, যে কোনো বিল্ডে আপনারা চাইলে কাস্টমাইজ করে পিসি, মাদারবোর্ড, এসএসডি যে কোনো প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হবে। এরপরে দেখতে পাচ্ছেন একটি গেমিং মনিটর রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের, 22 ইঞ্চি একটি মনিটর, 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে, আইপিএস প্যানেলের। এই মনিটরটির দাম থাকবে 7800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর একটি ক্যাসিং রেখেছি, ক্যাসিংটিও অনেক চমৎকার, 4টা 8GB ফ্যান সহ, টেম্পার্ড গ্লাস রয়েছে সামনে এবং সাইডে, ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 3500 টাকা। আর এই প্যাকেজটির সাথে একটি কিবোর্ড মাউস কম্বো সেট সম্পূর্ণ ফ্রি থাকছে বরাবরের মতো। তো এই টোটাল সেটআপটির প্রাইস পড়েছে মাত্র 31300 টাকা। যদি কারো এসএসডি দরকার হয়, কারো র্যাম, কারো মনিটর, কারো কিবোর্ড মাউস, কারো পাওয়ার সাপ্লাই, যার যেটাই দরকার হোক না কেন, অনেকে আছে যে পিসি আপডেট করে, আগের পিসি আছে বাট আমার এসএসডি বা র্যাম ট্যাম লাগিয়ে আপডেট করবে। সো আপনারা চাইলে এই প্রাইসে আপনারা আপডেট করে নিতে পারেন। আপনার পরে থাকা নষ্ট পিসি আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সার্ভিস একদম ফ্রি পাবেন। জাস্ট প্রোডাক্টের দামটা দিলেই হবে, জাস্ট প্রোডাক্টের দাম দিলেই হবে। তো টোটাল সেটআপটির প্রাইস পড়েছে মাত্র 31300 টাকা। যারা একদম প্রফেশনাল লেভেলের কাজ করবেন, গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিং, সব ধরনের কাজ এটা দিয়ে স্মুথলি অনায়াসে করতে পারবেন। কারণ আপনারা জানেন যে Ryzen 5 প্রসেসর দিয়ে কী কাজ করা যায়, আপনারা আমাদের থেকেও কিন্তু অনেক ভালো জানেন, কারণ এটা দিয়ে অনেক রিভিউ আছে, অনেক ভিডিও আছে। সো এই পিসিটা মাত্র 31300 টাকা, মাত্র 31300 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র 1000 টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দিলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় কিন্তু প্রোডাক্ট পৌঁছায় যাবে। আর আমাদের দোকানে আসতে হলে, আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, 3য় তলা, 316-17 নম্বর শপ আমাদের, টেকনোলজি বিডি, 316-17 নাম্বার টেকনোলজি বিডিতে আসলে আমাকে পেয়ে যাবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। এই বিল্ডগুলো ছাড়াও যদি কারো আলাদা কনফিগারেশন পছন্দ থাকে যে আমার এই কনফিগারেশনটি পিসি বিল লাগবে, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার পছন্দের কনফিগারেশনটি পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে একদম পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পছন্দ হলে আমাদের কাছে এসে বিল করবেন, ইনশাল্লাহ আফটার সেল সার্ভিসটা বেটার পাবেন। তো আমি আজকে ভিডিও খুব সংক্ষিপ্ত করব। এরপরে যে 3 নাম্বার যে প্যাকেজটি রেখেছি, এই প্যাকেজটি থাকবে ইন্টেল কোর i5 8th জেনারেশন। অনেকেই কিন্তু কমেন্টস করে, অনেকেই কিন্তু 8th জেনারেশন প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাই, কিন্তু মনের মতো অফার পায় না। তো আজকে কিন্তু আপনাদের মনের মতো একটি অফার নিয়ে এসেছি। i5 ইন্টেল কোর i5 8th জেনারেশন প্রসেসর, প্রাইস থাকবে মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকায় i5 8th জেন। আজকের বিলটিতে মাদারবোর্ড রেখেছি 365 প্রো ভার্সন 3 স্নাইপার এক্সিস্টার ব্র্যান্ডের। এই মাদারবোর্ডটি HDMI পোর্ট আছে, এটা তো কিন্তু 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। এটা NVMe স্লট রয়েছে। মাদারবোর্ডটির দাম পড়েছে মাত্র 6000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপর একটি এডাটা র্যাম রেখেছি DDR4 8GB এডাটা, 2666 মেগাহার্জের র্যামটি 2 বছর গ্যারান্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এরপরে একটি এক্সিস্টারের 256GB SSD রেখেছি 3 বছর ওয়ারেন্টি সহকারে, SATA SSD, প্রাইস পড়েছে মাত্র 2000 টাকা। এবং প্রসেসরটা যেহেতু বাল্ক, সেহেতু আমরা একটি কুলার রেখেছি ভালো মানে, মাত্র 600 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন একটি হাই পাওয়ার ব্র্যান্ডের IPS মনিটর রেখেছি 22 ইঞ্চি। এই মনিটরটির প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর আকর্ষণীয় একটি ক্যাসিং রেখেছি, দেখতে পাচ্ছেন চমৎকার ক্যাসিং, রেভেঞ্জার ব্র্যান্ডের লিও ডাইনামিক মডেলের এই ক্যাসিংটি, প্রাইস পড়েছে মাত্র 4800 টাকা। 4800 টাকা। চাইলে তো অন্য মডেলের ক্যাসিংও নিতে পারেন, অন্য মডেলের ক্যাসিং এই সেম দেখতে, কিন্তু চায়না ব্র্যান্ড। ব্র্যান্ডগুলো অত কোয়ালিটিফুল না, টেকসই না। রেভেঞ্জার ব্র্যান্ড, হ্যাঁ এটা হলো রেভেঞ্জার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খুবই পপুলার ব্র্যান্ড। আর অন্য যে কোনো চাইনিজ ব্র্যান্ড নিলে এই সেম সাইজের ক্যাসিং কিন্তু আপনার 2800-3000 টাকাও পাওয়া যায়। অনেকে কিন্তু এটা বোঝে না। হ্যাঁ, সো আপনারা সেম ক্যাসিং দিয়েও বিল্ড করতে পারবেন, আমাদের কাছে আছে। মানে বলবো কাস্টমারদের পিসি কিনেন বা না কিনেন, একবার তাদের সাথে কথা বলেন, তাদের প্রাইসটা দেখুন, প্রোডাক্টটা দেখুন, প্রোডাক্ট দেখবেন একদম 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সার্ভিসটা ভালো পাবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন। কারণ অনেকেই কিন্তু আসলে প্রোডাক্ট ভালো ভালো দেখিয়ে পরবর্তীতে কাস্টমার আসলে অনেক পুরান জিনিস ধরাই দেয়।
পরবর্তীতে কিন্তু অনেক হ্যাসেল হয়, অনেক কাস্টমার অনেক প্রবলেমে পড়ে। সো এরপরে দেখতে পাচ্ছেন আজকের এই বিলটির সাথে আমরা G21B গেমিং কিবোর্ড মাউস কম্বো সেটটি সম্পূর্ণ ফিরে দিচ্ছি। আর সাথে অনেকগুলো তো গিফট থাকবে ভাই, অনেকগুলো গিফট থাকবে। যে কোনো কম্পিউটার অ্যাকসেসরিজ, টিভি, মনিটর, যে কোনো প্রোডাক্ট মানে টেকনোলজি বিজি থেকে যে কোনো প্রোডাক্ট 100 টাকা থেকে শুরু করে পারচেজ করলেই কিন্তু আপনারা কুপন পেয়ে যাবেন এবং কুপনের মাধ্যমে কিন্তু আমরা লটারি করব। লটারির মাধ্যমে 2 জন ভাগ্যবান ব্যক্তি কিন্তু কক্সবাজার ভ্রমণের সুযোগ পাবেন। এছাড়া থাকবে আরও আকর্ষণীয় 10টা পুরস্কার। তো ভাই টোটাল এই সেটআপটির প্রাইস পড়েছে মাত্র 29,400 টাকা ভাই। 29,400 টাকা। এটা দিয়ে আপনারা মানে যেভাবে ইচ্ছা প্রফেশনাল লেভেলের যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে কাজ করতে পারেন। লাত্তি গোতা দিয়ে চালালেও এটা আপনার 10 বছর অনায়াসে চলবে। মানে এটা একদম হার্ডি পিসি ভাই, সব কাজ করা যাবে এই পিসিতে। i5 8th জেনারেশন কনফিগারেশন, আপনারা চাইলে 9 জেনও বিল্ড করতে পারবেন। যদি কারো বাজেট কম থাকে 6 জেনও লাগাইতে পারবেন। মানে অল ইন ওয়ান পিসি। এই সেম জিনিস আপনার চাইলে 6 জেন i5 দিয়ে বিল্ড করতে পারবেন, i3 দিয়ে বিল্ড করতে পারবেন। মানে চমৎকার একটি অল ইন ওয়ান পিসি মাত্র 29,400 টাকা। বাজেট সেরা 3টা প্যাকেজ আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করি আজকের প্যাকেজগুলো আপনাদের খুবই পছন্দ হবে। আর যদি আপনাদের পছন্দের কোনো কনফিগার থেকে তাহলে কমেন্টস করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আপনাদের কমেন্টস অনুযায়ী হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে যাবেন। আর হ্যাঁ, টেকনোলজি ভিডিওতে চলে আসবেন, কারণ সবসময় কিন্তু অফার থাকে না। অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। মানে প্রত্যেকটা বিল্ডেই কিন্তু ধামাকা অফার থাকছে, প্রাইস ডিসকাউন্ট থাকছে, সেই সাথে কিন্তু আকর্ষণীয় অফার আরও থাকছেই। সো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে পারচেস করে নেবেন। যাদের কম্পিউটার দরকার বা মনিটর দরকার, যাই দরকার হোক না কেন আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঘরে বসে আপনার প্রোডাক্ট আপনার যত্ন সহকারে বুঝে নিয়ে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি, আর দীর্ঘায়িত করবো না। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।